আসসালামু আলাইকুম। এক স্টুডেন্টের ছাগলের খামার গিয়েছিলাম। সে তার খামারে যমুনা পাড়ের ভিতরে ব্ল্যাক বেঙ্গল ক্রস করা ছাগলগুলা বসে থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে করেছে। যত্ন সহকারে ছাগলগুলা পালন করতেছে। পাশাপাশি ঘেরাও আছে। তো ওনার অনেক আগ্রহ যে খামারটি বড় করবে। সবাই দোয়া করবেন ওনার জন্য, যাতে সামনের দিকে ভালো কিছু করতে পারে।